ওয়েলকাম টু কলকাতা। নাহলে মুখে পেঁদে দিয়ে চলে যেত পুরো। তো গুড মর্নিং, আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে ওয়েলকাম। আজকে কোনো লং ট্যুর বা জার্নিতে যাচ্ছি না, আজকে একটা শর্ট জার্নিতে যাচ্ছি। কলকাতা যাবো একটুখানি। মোটো ব্লগিং করার সময় যে ভেতরের মাইকটা থাকে, ওর ভেতর থেকে একটা জিনিস খুলে গেছে আমার, সেই পার্টসটাকেও কিনতে হবে, প্লাস আর একটা কাজ আছে সেটাকেও মেটাবো। তো চলে এলাম আমরা সেই ওল্ড দিল্লি রোড। এখান থেকে কলকাতা আমাদের প্রায় 1 ঘন্টা 10-15 মিনিট লাগবে। তো আমাকে প্রথমে যেতে হবে আজকে হচ্ছে বিবিধিবাগ, ওখানে একটা কাজ আছে, সেই কাজটা মিটিয়ে তারপরে যাব তোমার ক্যামেরা গলিতে। তো দেখা যাক। আর এই যে ওল্ড দিল্লি রোড না, এই রোডে কিছুদিন পর আমার মনে হচ্ছে রাস্তাটা ভালো থাকবে না। কারণটা হচ্ছে এই সামনেই দেখাবো তোমাদের, পাইপ ফেলেছে, মানে আবার খুঁড়ে রাস্তা পুরো তছনছ হয়ে যাবে। বেশি দিন আর ভালো নেই এই রাস্তাটাও। এই দেখো সামনে পাইপ ফেলেছে, তো এইগুলো দিয়ে কিছু একটা হবে। কিসের পাইপ আমি জানি না যদিও। এই পাইপগুলো যখনই খোঁড়া শুরু হবে, শুধু এইখানটা না, ওদিকে পুরো মানে এই রোডটা দিয়ে পুরো আর কি, মানে বর্ধমান অবধি সব মাঝে মাঝে এই জায়গাতে আর কি পাইপ ফেলেছে, মানে পুরোপুরি খোঁড়াখুঁড়ি শুরু হবে, ব্যাস তারপরেই রাস্তাও তছনছ হয়ে যাবে। আর আজকে তাড়াহুড়োর চোটে কি হয়েছে, এতটাই লেট হয়ে গেছে আমার বেরোতে প্রায় 11:30 বাজে এখন। আমি গ্লাভসটা নিতেও ভুলে গেছি, সেখানে যে গ্লাভস ছাড়াই যাচ্ছি। নট রিকমেন্ডেড, গ্লাভস পরে থাকলে নিজেরও ভালো লাগে, আর সেফটি তো অবশ্যই। তো কি আর করা যাবে, গ্লাভস ছাড়াই আজকে যাই। তো যাই হোক, আমরা আবার সেই পৌঁছে গেলাম ডানকুনি। আর আজকে জানি না কেন আজকে প্রচুর ট্রাফিক, মানে এই রাস্তায় এতখানি ট্রাফিক আমি দেখতে পাই না সাধারণত। তো আজকে প্রচুর গাড়ি চলছে দেখছি। উঠে পড়লাম কোনো এক্সপ্রেসওয়েতে। তো এখান থেকে দেখা যাক, ঠিক পার্টিকুলারলি আজকে টাইমটা মেপে দেখবো ঠিক কতক্ষণ লাগে লেফট টার্ন, মানে আমাদের সাঁতরাগাছির দিকে যেতে যে লেফট টার্নটা নিই তত অবধি ঠিক কতক্ষণ টাইম লাগে। এখন ধরে রাখো 11:47 বাজে, আর মোটামুটি হাই রোড, ফাঁকা রাস্তায় করে টানতে পারবো। কতক্ষণে পৌঁছাই দেখি ওইখানে, দেখা যাক। এই যে চলে এলাম প্রায় সাঁতরাগাছি, বাঁদিকে ঢুকবো। এখন বাজে 11টা প্রায় 55। তাহলে কতক্ষণ হলো, ওই 8-10 মিনিট ধরে রাখো, 10 মিনিটই ধরছি আমি ঘরে। 10 মিনিট লাগলো আমাকে ওই ডানকুনির ওই জায়গা থেকে এতখানি আসতে। আর আগের দিন সোজা গেছিলাম যখন দীঘা যাচ্ছিলাম ওই রোড বরাবর। আর এই রোডে হচ্ছে এবার ট্রাফিক। আর কলকাতা কেন, ওরে বাবা রে, যে কোনো মানে টাউন মানে সিটির মধ্যে যেখান সেখান ফুটভাট ইন্ডিকেটার দেখিয়ে দাঁড়িয়ে পড়লেই হলো। তো যাই হোক, যেটা বলছিলাম, কলকাতার দিকে কি হয় দেখবে, সিগনালে যারা কলকাতায় থাকো তারা তো জানোই, সিগন্যাল টু সিগন্যাল রেস চলে একটা। সবাই সিগন্যালে ইঞ্জিন স্টার্ট করে দাঁড়িয়ে আছে, খালি সিগন্যালটা গ্রিন হতে দেরি। একবার গ্রিন হবে আর হাঁ করে ছুটবে পরের সিগন্যাল অবধি। মানে এটা দেখতে হেভি লাগে আমার, সেই ভাগ মিল্খা ভাগ, এরম ব্যাপার আর কি। এই চলে এলাম সাঁতরাগাছি ব্রিজ, এই আর একটা জ্যামের জায়গা, কিন্তু আমরা বাঁ দিক দিয়ে বেরিয়ে যাব। এখানে বাঁ দিকে সাইড দিতেই হবে সবাইকে, এরম ব্যাপার আর কি। এখান থেকে ভিউটা বেশ সুন্দর, তলায় ঝিলটা আছে, বাড়ি ভদ্র, আর বেশ গ্রিনারি আছে ঝিলটায়। জানি না গোপ্রোতে দেখতে পাবে কিনা, কেন এই পাশে ওয়ালটা আছে তো। তাও শনিবার বলে আজকে ফাঁকা সাঁতরাগাছি ব্রিজটা, অতটা জ্যাম নেই। কি খাবে মাল্টি কুইনিন রেস্টুরেন্ট, ইউনিট অফ পরশুরাম। খাবে না, আমি এখন খাবো না, যদিও আমাকে জিজ্ঞাসা করছে খাবে। যাই হোক, সিগন্যালটায় দাঁড়িয়েছি এখন।
এবার দেখো সিগন্যাল ছেড়েছে, এবার শুরু। মডিফাইড সাইলেন্সার, হেলমেট পরে আছি বলে মুখে হাওয়া লাগছে না, নাহলে মুখে পেঁদে দিয়ে চলে যেত পুরো। চলে এলাম সেকেন্ড ব্রিজের কাছাকাছি। আর এই প্যাচটার রোডের যে অবস্থা আমার আওয়াজ শুনেই বুঝতে পারছো। আরে আমার আওয়াজই হচ্ছে এক্সপ্রেশন রোডের অবস্থার জন্যে। তো আমরা এখন ভিআইপি, পুরো একদম ভিআইপি লেন দিয়ে বেরিয়ে যাব। ওয়েলকাম টু কলকাতা। ডান দিকে গেলে খিদিরপুর, বাঁ দিকে স্প্ল্যানেট লেখাই আছে, দেখতে পাচ্ছ। এইখানকার রোডগুলো বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কারণ ডান দিকে প্রচুর গাছ, ওয়েদারটাও সেই জন্যে ভালো। আর আমি ম্যাপটা অন করে নিয়েছি এখানে, কেন আমার যে লোকেশানে আমি যাবো কাজটা মেটাতে, সেই জন্যে। আর রোদের চলে কিছু দেখাও যাচ্ছে না। যাই হোক, স্ট্রেট যেতে হবে এখন, রেড রোড ধরবো, আমাদের রেড রোড। এখান থেকে জাস্ট ওয়াও লাগে, ওয়াও। এক সময় এই রাস্তা দিয়ে কত বাসে করে গেছি, কত ডেলি ডেলি। সেন্ট জনস চার্চ, এই রোডে আস্তে আস্তে যেতে হচ্ছে, কারণটা হচ্ছে আমাকে দেখতে হবে কোন দিকে বেঁকতে হবে। এখন স্ট্রেট স্ট্রেট যাব। এই কলকাতার দিকে পার্কিং করার খুব একটা ঝামেলা আছে, এখানে পার্কিং খুঁজতে হবে, কোথায় পার্কিং আছে। পার্কিং কোথায় আছে? না দাঁড়িয়ে থাকো না, ওদিকে যাবো একটুখানি। ও দাঁড়িয়ে আছো? দেখি এখানেই পার্কিংটা করতে হবে। 1 hour later. চলো, এখানে কাজ মিটে গেল। এবার যাব আমাদের ক্যামেরার ওই মাইক্রোফোনের নয়েজ ক্যান্সেলেশনের শ্যুটা কিনতে। তো চলো এগোই এবার। আর কলকাতার দিকে এখন ভালো গরম, যেখানে পার্কিং করেছিলাম দিয়ে আমাকে যেতে হয়েছিল প্রায় থাপার হাউস, প্রায় হেঁটে হেঁটে গেলাম 5 মিনিট, পুরো ঘেমে স্নান হয়ে গেলাম। এই যে কলকাতার ট্রাম, আর এই হচ্ছে ট্রাম লাইন। প্রথম যখন বাইক চালাই এই ট্রাম লাইন দিয়ে যাচ্ছিলাম, তাও আবার দিদিকে নিয়ে। তখন ছিল 100 সিসি বাইক চালাচ্ছিলাম, ট্রাম লাইনে চাকা পড়েছে, ব্যাস। পুরো একদম আমিও ধাপাস ধূপ। যাই হোক, চলে এলাম 5 মিনিট। এখানে গাড়িটাকে পার্কিং করতে হবে, পার্কিংটা আছে তো, সানডে করে থাকে না আবার। A few moments later. তো যাই হোক, যেটা কিনতে এসেছিলাম সেটা কেনা হয়ে গেছে। এই যে এইটা কিনলাম, এখানে কোথাও তো পেলাম না, চলে গেলাম সেই চাঁদনি, অনেক খুঁজে খুঁজে পেলাম। এই মালই 50 টাকা পিস, আসলে কোনো জায়গায় পাওয়া যাচ্ছে না, যা দাম চাইবে দিতে হবে। তো চাঁদনিতে গেলে ঠিক আহুজার পাশে একটা দোকান দেখবে, আহুজাও জিজ্ঞাসা করে করে যাবে, ওর পাশেই দোকান আছে একটা, ওইখান থেকে এইটা কিনতে পারো।
এবার কথা হচ্ছে আমি এটা কেন কিনলাম, কারণটা হচ্ছে যে হেলমেটের মধ্যে লেভেলিয়ার মাইক্রোফোনটায় এটা লাগানো আছে। এবার এটা কি হয়, কখনো কখনো বেরিয়ে চলে যায়, এবার একটা হারিয়ে গেছে ওই করে, যার ফলে কি হয়েছে আমার কিনে রাখতে হলো, যদি কোথাও ট্যুরে যাই বা যদি হারিয়ে যায়। আগের লাস্ট ভিডিওটায় আমাদের মন্দারমণি লাস্ট ভিডিওটা তোমরা দেখবে, উইন্ড নয়েজ আছে খুব ফুসফুস করে, তো সেইটা হয়েছে একটাই কারণে যে ওইটা কখন খুলে বেরিয়ে গেছে আমি খেয়াল করিনি, তো সেইটাই হচ্ছে মেন কারণ। আর যা গরম পড়েছে পুরো একেবারে অবস্থা খুবই খারাপ, এখন পুরো টপ টু বটম পুরো ঘেমে গেছি। আবার সাবাস ঘোড়া সাফারিতে পুলিশ এসছে, বাহ দেখতে হেভি লাগছে। কলকাতার রাজপথে ঘোড়ায় করে পুলিশ যাচ্ছে। ধর্মতলা দিয়ে পেরিয়ে চলে এলাম, আর ওইখানে তো পুরো একবারে মিছিল। এই কলকাতার সড়কে মিছিল দেখলেই আমার একটু ভয় লাগে, কখন কোথায় মারপিট শুরু হয়ে যাবে, মাঝ মধ্যিখানে আমি পড়ে যাব। মিছিল দেখেই তাড়াতাড়ি টার্ন নিয়ে নিয়েছি বাঁদিকে। এই যে বাঁদিকে হচ্ছে বিড়লা প্ল্যানেটোরিয়াম, ওদিকে যাব না, আমরা আবার ডান দিক ঘুরে যাব, খিদিরপুর রোড ধরবো। দেখেছো এই জায়গাটার ভাইবটা দেখো, পুরো ঠান্ডা এলাকা, একেবারে পুরো গাছপালা। এই ময়দানের এই জায়গাটা আমার ব্যাপক লাগে। বাঁদিকে হচ্ছে আমাদের বিখ্যাত, দেখে নাও। হেভি লাগছে কিন্তু ঘোড়ার গাড়িগুলো লাইন দিয়ে দাঁড়িয়ে আছে একেবারে। বাইক চালাতে যারা মানে কলকাতার যারা ছেলে নয়, প্রপার কলকাতায় যারা ডেলি বাইক চালায় না, তাদের প্রথম প্রথম একটু অসুবিধা হয়। যেমন আমি নিজে যখন প্রথম কলকাতায় আসি, সিগনালে খুব দেখে শুনে চালাতাম, বুঝতে পারতাম না কোন দিকে সিগন্যালগুলো লোকানো থাকে, মানে গাছের তলায় সিগন্যাল, তুমি বুঝতেই পারবে না, তাহলে এইগুলো হেভি প্রবলেম হয়। আর যারা কলকাতায় থাকো, কলকাতায় গাড়ি চালিয়ে অভ্যস্ত, তাদের ব্যাপারটা আলাদা। এখন আমার কোনো ব্যাপার না, এখন আমি যে কোনো সিটিতেই গাড়ি চালাতে পারি, কেন কলকাতা প্রায় আসাই হয় আমার। আর বাইক নিয়েই আসে, আমি ট্রেনে আসা কবে থেকে যে বন্ধ করে দিয়েছি ভগবানই সেটা জানে। আর এই সেকেন্ড ব্রিজটা দেখতে ভালো লাগে হচ্ছে রাত্রিবেলা, এখনও ভালো লাগছে, কিন্তু এই যে হার্শ রোদ, এখন একটা কাঠফাটা রোদ, তার জায়গায় একটা সেই সফট ওয়েদার হতো, ঠান্ডা ঠান্ডা ব্যাপার থাকতো ভোরবেলা বিকালবেলা, ওটা আলাদাই ফিলিং, পুরো না সুন্দর দেখতে লাগবে। আর এই সেকেন্ড ব্রিজের ওপরে দেখো চিলগুলো উঠছে, জানি না গোপ্রোতে আসবে না। আমি একটা দ্রোনের ভিডিও দেখেছিলাম সেকেন্ড ব্রিজের, পুরো চিলও উঠছে তার সঙ্গে দ্রোনও উঠছে, খুব সুন্দর লাগছিল। এই হচ্ছে বাঁদিকে সাঁতরাগাছি স্টেশন, যেন সেই মনে হচ্ছে হাফ কনস্ট্রাকশন হয়ে পড়ে আছে। আগেকার দিনের পুরো বাড়ি কমপ্লিট হয়ে গেলে দেখতে হেভি লাগতো, হেভি সুন্দর বানাচ্ছিল, কিন্তু এখনও বানানো আর কমপ্লিট হয়নি, জানি না কবে হবে, হয়তো করতে পারে, কেন অনেক ট্রেনই এখন সাঁতরাগাছিতে ট্রান্সফার করে দিয়েছে, হাওড়া থেকে আর ছাড়ছে না। তো যাই হোক, সাঁতরাগাছি স্টেশন তোমাদের দেখিয়ে দিলাম, আর সেই একই রোড দিয়ে আমি বাড়ি ফিরবো ভর দুপুরবেলা, তোমাদেরকে আলাদা করে কিছুই দেখানোর নেই, আর এই একই রাস্তা দেখিয়ে আমি বোর করতেও চাই না। আর যারা ট্যুরিংয়ের ভিডিওর জন্য ওয়েট করছে, একটু ওয়েট করো, আবার ট্যুরিংয়ের ভিডিও আসবে। তো ততক্ষণ আজকে ভিডিও যদি একটু ভালো লেগে থাকে, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব তো করতে একদমই ভুলবে না। চলো আজকের মতন টাটা। Sarakar, whatever.